হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? তো আজকে যে ভিডিওটি নিয়ে আসলাম সেটা সবার জন্য অনেক হেল্পফুল হবে। আমরা মোবাইলে লিংকটোন ইউজ করি না এমন লোক খুব কম আছে। তো আমরা অনেক সময় অনেক ধরনের লিংকটোন চাই, বা আমাদের আত্মীয় স্বজন বা ভাই বন্ধু অনেক সময় অনেক ধরনের লিংকটোন ওনাদের মোবাইলে বাজলে তখন আমাদের খুব ভালো লাগে। তো আমরাও চাই নিত্য নতুন লিংকটোনের জন্য। তো অনেক সময় আমরা গুগলে, তারপরে আপনার এই ইউটিউবে নয়তো বা অনেক লিংকটোন চার্জ করি, কিন্তু আমরা আমার মন মতো লিংকটোন পাই না। তো আজকে যে টপিকটি নিয়ে আসলাম সেটা হলো 40,000 লিংকটোন আপনারা একটি অ্যাপ্লিকেশনের মধ্যে পাবেন, সবচাইতে নতুন এবং সবচাইতে লেটেস্ট। আপনাকে এদিক ওদিক আর ছুটাছুটি করতে হবে না, কারো কাছে লিংকটোন চাইতে হবে না, কারো কাছ থেকে নিতে হবে না। আপনি নিজেই আরও সবাইকে অবাক করে দিতে পারবেন। এবং নতুন 2021 সালের সবচাইতে ফেমাস লিংকটোনগুলা এখানে দেওয়া আছে। 40,000 লিংকটোন শুধু একটি অ্যাপ্লিকেশনের মাধ্যমে আপনি কিন্তু 40,000 লিংকটোনের মজা নিতে পারেন। তো আমি আজকে আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেব। তো এখনও যারা বন্ধুরা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে নেবেন, তারই পাশে বেল আইকনটা অন করে দেবেন সবার আগে নিত্য নতুন ভিডিও দেখার জন্য। এবং ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন, কারণ আমি এরকম ভিডিও সবসময় করে থাকি। তো বন্ধুরা, অ্যাপ্লিকেশনটি নামটা কি আমি আপনাদেরকে ভিডিও লাস্টে বলে দেবো। অ্যাপ্লিকেশনের কাজগুলো আমি আপনাদেরকে দেখে দিতেছি। তো প্রথম যখন আপনারা ওপেন করবেন, আপনারা এখান থেকে দেখেন টপ, বর্তমানে যে টপ লিস্টের যে লিংকটোনগুলো আছে এইগুলা, তারপরে পপুলার, লেটেস্ট, এরকমভাবে অসংখ্য লিংকটোন এখানে দেওয়া আছে। তো দেখুন বন্ধুরা, আমি দেখাইতেছি আপনাদেরকে iPhone 7, আইফোন, তারপরে যত ধরনের হ্যাপি নিউ ইয়ার, যত ধরনের পৃথিবীর মধ্যে যত ধরনের লিংকটোন এখন পর্যন্ত আছে সবগুলা লিংকটোন আপনি এখান থেকে পেয়ে যাবেন। 40,000-এর উপরে লিংকটোন এখানে দেওয়া আছে। আপনি লেটেস্টে যদি যান, বাংলা বলেন হিন্দি বলেন, যত ধরনের লিংকটোন এখানে আছে আপনি চাইলে কিন্তু এই লিংকটোনগুলো ইউজ করতে পারবেন। তো তার জন্য করতে হবে, এবং সেটের জন্য সেট লিংকটোনে ক্লিক করতে কিন্তু আপনার মোবাইলে কিন্তু অ্যাডজাস্ট হয়ে যাবে। তো এই ভিডিওটি অনেক হেল্পফুল। আপনি চাইলে আপনার আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশীকে ভিডিও লিঙ্কটি শেয়ার করে দিতে পারেন, যাতে সবাই এটি উপকারটা বা গ্রহণ করতে পারে। তো আপনি চাইলে কিন্তু যে কোনো লিংকটোন এখান থেকে সেট করতে পারবেন। 40,000-এর উপরে লিংকটোন দেওয়া আছে। শুধু একটি অ্যাপ্লিকেশনের মাধ্যমে 40,000-এর উপরে লিংকটোনের মজা কিন্তু আপনি নিতে পারেন। যখন এক এক দিন এক একটা লিংকটোন আপনার মোবাইলে আপনি দিবেন, তখন সবাই কিন্তু অবাক হয়ে যাবে। তো খুব সিম্পল একটা অ্যাপ্লিকেশন, তার মধ্যে 40,000 লিংকটোন দেওয়া আছে। আপনারা যেই কোনো লিংকটোন এখান থেকে প্লে করতে পারবেন, অনেক সুন্দর অ্যাপ্লিকেশনটা। আপনি পপুলার, লেটেস্ট, যে কোনো ক্যাটাগরির লিংকটোন এখান থেকে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এখন আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে আপনি অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করবেন এবং তার নামটা কি। তো তার জন্য আপনাদেরকে চলে যেতে হবে গুগল প্লে স্টোরে। তো এখানে যাওয়ার পরে রাইটিং করতে হবে মোবাইল রিংটোন। আমি আবারও বলতে দিচ্ছি, মোবাইল রিংটোন। যখন আপনি এখানে সার্চ করবেন, তখন দেখেন বন্ধুরা 3 নম্বরে যে অ্যাপ্লিকেশনটি এখানে আসবে, এটাকে আপনারা ওপেন করবেন। ওপেন করার পরে বন্ধুরা দেখেন, এখানে আমি কিন্তু অলরেডি ডাউনলোড করে রেখেছি, যার জন্য আপনাদেরকে দেখিয়েছি। আপনারা এখান থেকে মোবাইল রিংটোন ডাউনলোড অল MP3 লিংকটোন ফ্রি, প্রত্যেকটা লিংকটোন কিন্তু আপনি ফ্রিতে পাইতেছেন। এখান থেকে অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করে ওপেন করবেন, তাহলে আপনি এই অ্যাপ্লিকেশনে চলে যাবেন এবং যে কোনো লিংকটোন আপনি আপনার মোবাইলে কিন্তু ইউজ করতে পারবেন। তো ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।